আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি লুৎফুন্নেসা। দেখছেন আমার চ্যানেল ইসলামিক গার্ল লুৎফুন্নেসার লাইফস্টাইল। দেখতে থাকুন। আবারও আজকে আমি সকাল থেকে ব্লগটা চালু করেছি। আর এখানে আমি 6টা ডিম নিয়েছি। ডিমের মধ্যে একটু জিরে গুঁড়ো, লবণ আর কাঁচামরিচ দিয়েছি। দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়ে অন্য একটা পাত্রে একটু তেল দিয়ে মাখিয়ে নিয়েছিলাম, তাতে ঢেলে দিয়েছি। এখন ভাতের উপরে আমি ওটা বসিয়ে দিলাম, যাতে ওটা ভালো করে ভাপ দিয়ে সেদ্ধ হয়ে যাবে। আর এখন এখানে আমি ডালটাকে রেডি করে নিচ্ছি, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এখন আমি পেঁয়াজ, লবণ, জিরে, একটু তেল সব কিছু দিয়ে একচোটে বসিয়ে দিলাম। আর এখানে আমার পানিটাও শুকিয়ে গেছে ডালের। আমি এখানে ভালো করে একটু মিক্স করে নিয়ে আর ডালের পানিটা দিয়ে দিলাম। তো এখন ফুটে উঠলে নামিয়ে নেব। আর এটা আমার ভাতের উপর যেটা আমি ডিম সিদ্ধ হতে দিয়েছিলাম, সেটা আমার হয়ে গেছে ভাপানো। এখন এটাকে আমি একটু সাইজ করে কেটে নেব। দেখতে থাকুন আমি কিভাবে কাটছি। আর আমার চ্যানেলটা যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, আর সাথে পাশের বেল আইকনটাও বাজিয়ে দেবেন, যাতে আমার ছাড়া ভিডিওগুলো সবচেয়ে প্রথমে তোমাদের কাছে যেতে পারে নোটিফিকেশান আকারে। সরি, আমার ভুল হয়ে যাচ্ছে। তো এখন আমি এইভাবে কেটে নিচ্ছি। আর এই তো আমার হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে। যেরকম পনির হয় আর কি, ওরকমই। এটাকে রান্না করলে কিন্তু আরও ডবল হয়ে যাবে। আর এখানে আমার ডালটা হয়ে গেছে। আর এখন আমি ডিমের তরকারিটা করে নেব, আলু দিয়ে ভুনা করব। তাই আমি হাঁড়িটা বসিয়ে দিয়েছি, তেল দিয়েছি এবং পেঁয়াজও দিয়ে দিলাম। এখন পেঁয়াজটা একটু আমি লাল করে নেব। প্লিজ যদি ভালো লাগে আমার রান্নাগুলো আমাকে কমেন্টে জানাবেন। আর যদি কিছু আমার কাছে দেখার ইচ্ছা থাকে বা কোনো ভুল ত্রুটি করে থাকি, প্লিজ আমাকে কমেন্টে জানাবেন, আমি খুশি হব জানালে। আর এই তো আমার পেঁয়াজটা লাল হয়ে গেছে। আমি একটু টমেটো দিয়ে দিলাম, একটা টমেটো, ছোটো আকারের টমেটো দিয়ে দিলাম। আর তার সঙ্গে দুটো কাঁচামরিচ দিয়েছি এবং আস্তে আস্তে আমি সব কিছু মশলা দিয়ে দেবো। এখানে আমি দুটো এলাচ, লবঙ্গ একটি এবং ডালচিনির ছোটো একটি টুকরো দিলাম। এখন আমি হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়ো এবং জিরের গুঁড়ো দিয়ে দেব। আর আমি লবণ দিয়েছি, স্কিপ হয়ে গেছে। তো এখন আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। ভালোভাবে কষানোর পর এখানে তেল উঠে পড়েছে, তারপর আমি একটুখানি জল দিয়ে আবার আলুগুলোকে দিয়ে দিলাম। আমি একটু আলুটা ছোটো করেই কেটেছি। আলুটাকে ভালো করে ভুনে নেব। আর বোনার পরে আমি এখানে একটু কাসুরি মেথি দিয়ে দিচ্ছি। তরকারিটার মধ্যে কিন্তু কাসুরি মেথি দিলে অনেকটাই ভালো লাগে। আর এখন আলুটাও কষানো আমার হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে কষানো হয়েছে এবং তেলগুলো উপরে উঠে এসছে। আলুটা নরমও হয়ে গেছে, তবুও আমি আরেকবার কষিয়ে নেবো একটুখানি। তারপরে আমি ডিমের টুকরোগুলো দিয়ে দেবো। আর এই যে আরও একবার কষিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ কত সুন্দর তেলগুলো উঠে পড়েছে, কালারটাও সুন্দর হয়েছে। এখন আমি ডিমের টুকরোগুলো এখানে দিয়ে দেব, দিয়ে জল দিয়ে দেবো, যাতে ডিমগুলো আরও ভালোভাবে সেদ্ধ হয়ে যাক। প্লিজ আমার রান্নাটা স্কিপ না করে পুরোটাই দেখবেন। তো আমার এখন পানিটা দেওয়া হয়ে গেছে, আমি এখন ঢাকনাটা বন্ধ করে দেবো। আর পানিটা যতক্ষণ না শুকিয়ে আসছে ততক্ষণ আমি এটাকে নামাবো না। এই যে আমার হয়ে গেছে তরকারিটা, দেখতে পাচ্ছ সব ডিমের টুকরোগুলোই ডবল হয়ে গেছে। আর এখানে আমার ডাল হয়েছে, আমার রান্নাটাই শেষ হয়ে গেছে। আমি এখানে গুছিয়ে নিয়েছি, আমার ছেলে ভাত খেতে আসবেও এখনই। আর এই যে তরকারিটা কিন্তু অনেক সুন্দর লাগছে। প্লিজ কমেন্টে জানাবেন কীরকম মনে হচ্ছে তরকারিটা। হয়তো ফোনের আলোর কারণে কালারটা ঠিকভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো এখন আমার আমার মেয়ে খেলা করছে ওর বন্ধুর সঙ্গে। বাইরে কিন্তু ভালোই রোদ আছে, আবার কিছুক্ষণ পর আবার বৃষ্টি আসবে। তো এখন তো এরকমই হয়। তো প্লিজ আমার
সাবস্ক্রাইব চ্যানেল বাটনটা টিপে দেবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য, আমার ব্লগটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।